গাইজ, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল অনিকব্লগ। তো কেমন আছেন সবাই? সো আজকে অনেক দিন পর, যেহেতু লকডাউন চলতেছে আর লকডাউনের মধ্যে বের হওয়া হচ্ছে না, সো সেই জন্য আজকে চিন্তা করলাম যে সকালবেলা বের হব। আর খুব সকালেই আজকে এই জন্য ঘুম থেকে উঠছি। ঘুম থেকে ওঠার পর অনেক আমি আসছি একটা নদীর পাড়ে, আর নদীর পাড়টা আপনাদেরকে একটু দেখাই। আর যেহেতু এই লকডাউনের জন্য টোটালি ঘর থেকে বের হওয়া হচ্ছে না আর টোটালি ভিডিও মেক করা হচ্ছে না, সেই জন্যই আজকে মূলত এই ভিডিওটা মেক করতেছি। আর রাইট নাও এখন সূর্য উঠতেছে, জানি না এইখানে ঠিক মতো বোঝা যাচ্ছে কিনা, তো দেখা যাক। এখন রাইট নাও আমি যে জায়গাটা আছি, জায়গাটা থেকে নদীর মোহনাটা এত সুন্দর লাগে। আর আমার এই পাশে যে নদীটার নাম হলো বিষখালী নদী। আজকের ব্লগে আমি মূলত এই যে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্যটা, সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরবো। সূর্য এখন পর্যন্ত পুরোটা উদয় হয়নি, আর এখন সূর্যটা এত জোশ লাগতেছে, দাঁড়ান আমি দেখাচ্ছি। আমি আসছিলাম মূলত এই সূর্য উদয়টা দেখার জন্য। আর এখান থেকে আমি যেখানে দাঁড়াই আছি, ওখান থেকে সূর্য উদয়টা এত সুন্দর দেখা যাচ্ছে, দাঁড়ান। তো আজকে অনেক দিন পর আমি ভিডিও মেক করতেছি, আর ভিডিওটা মেক করার মূল রিজন হচ্ছে যে যেহেতু আমার শিডিউলটাই পুরো নষ্ট হয়ে গেছিলো ঘুমের। আমার সকাল হয়তো দুপুর 12টার সময়। সো এখন আজকে প্ল্যান করছিলাম যে যেহেতু সকাল সকাল বের হব, আর বের হয়ে প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ করব। আর এই জন্যই ভাবলাম যে দেখি একটা ব্লগ মেক করে ফেলি। এখনও একা বসে থাকলে অনেক পুরানো দিনের কথাগুলো মনে পড়ে যায়। আমার এই ব্লগটা একেবারে আনপ্ল্যান ছিল, জানি না আপনাদের কাছে এই ব্লগটা কেমন লাগছে। লকডাউনে সারাদিন বাসায় বসে থাকলে মানুষের মধ্যে একটা নেগেটিভ এনার্জি চলে আসে। তখন সব কিছুই কীরকম যেন বাজে লাগে, যেরকম ব্যাপারটা আমার সাথে হয়েছে। আমি এই কয়দিন ধরে টোটাল ডিপ্রেসড ছিলাম, কোনো ধরনের কোনো কাজ করতাম না, সারাদিন জাস্ট ফোন নিয়েই বসে থাকতাম। যেহেতু সকালবেলা বের হয়েছি, আবহাওয়াটা জাস্ট ফিল করার মতো একটা আবহাওয়া। আর এতক্ষণ ফিল নিয়ে চিল করার পর এখন আপনাদের সাথে আমি কথা বলতেছি, আর দেখি এই ব্লগটা কোথায় যে শেষ হয়। তো গাইস, রাইট নাও বাজে হলো সকাল 6টা 19। এখন এই সুন্দর জায়গাটা থেকে চলে যাব। জানি না আমি কত কি বলছি, আর সব কথা বুঝে বলতেও পারছি কিনা। যে যেখানেই থাকেন সুস্থ থাকার চেষ্টা করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন।